Hey, what's up guys? Assalamu alaikum. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমি রাফসান, ওয়েলকাম টু আওয়ার অফিশিয়াল ইউটিউব চ্যানেল। সো গাইজ আমরা আজকে যাচ্ছি নাপিত্তাচড়া ঝর্ণা। তো আমরা এখানে যাচ্ছি আজকে, আমি ফার্স্ট টাইম যাচ্ছি এখানে। তো জানি না আসলে, আমি ইউটিউবে যখন দেখছি আসলে ব্লগটা আমার কাছে অনেক ভালোই লাগছে, অনেক বেটার লাগছে। সো এই জন্য আমি আসলে ওইখানে যাওয়ার চেষ্টা করতেছি, ওইটা নিয়ে একটা ব্লগ করার চেষ্টা করতেছি। সো গাইজ আপনারা ব্লগটি দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে দিবেন। সো গাইস লেটস গো। সো গাইজ আমরা এখন যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন, ব্লগটা এনজয় করতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ক্লিক দ্য সাবস্ক্রাইব বাটন অ্যান্ড খুশি মেরে বেল আইকনটাকে অন করে দিন। লেটস গো। সো গাইজ আমরা এখন এখানে উপরে ওঠার জন্য লাঠি নিয়ে নিচ্ছি। সো আপনারা নিয়ে নেবেন, একটা 10 টাকা করে, এটা থেকে 5 টাকা। সো সামনের দিকে আগাচ্ছি আমরা, দেখতে থাকুন। সো গাইজ আপনারা 5 মিনিট হাঁটার পরে এখানে দোকানপাট পেয়ে যাবেন। তো আমরা সামনের দিকে এগোচ্ছি, আমরা এখানে আসলে জিরবো না, ঠিক আছে? আমরা চলে যাব, কারণ এখনো অনেক দূরে আছে। সো লেট করা যাবে না। সো আমরা হামিদদের রেল লাইনে আসছি। এখানে আপনার রেল লাইন পেয়ে যাবেন। তো যেতে হবে আপনাদেরকে রেল লাইন বরাবর এখান দিয়ে। আপনারা যদি প্রথমে এসে থাকেন তাহলে এখান দিয়ে যেতে হবে, কারণ অনেক পর্যটকরাই যাচ্ছে, আমরাও চিনি না। আমরা সামনের দিকে করছি।
কি অবস্থা আমার? প্রচুর গরম, প্রচুর গরম। সো গাইজ আমরা এখন ড্রেস চেঞ্জ করবো। অ্যাকচুয়ালি ওইদিকে যাওয়া যাচ্ছে না, আর আমার সাদা ক্যাটস সবার কনভার্স, সবার একবারে সবার, ঠিক আছে। সো সবাই ড্রেস চেঞ্জ করবো, আর দেখা হচ্ছে। সো গাইজ আমরা আমাদের ড্রেস চেঞ্জ শেষ। তো মিশু আমার ড্রেস চেঞ্জ করতেছে। দাও, মারো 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 মারো। Are you all my personal dreams? Everything you know is in your mind. সো গাইস লেসটা এত পিচ্ছিল, মানে হাঁটাটা অনেক মুশকিল হয়ে যেতেছে। সো আমরা এখানে কিছুক্ষণ জিরাইবো, জিরিয়ে আবার সামনে যাব। সো ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন, রিভিউটা দেখুন।
সো গাইস অ্যাকচুয়ালি আমাদের হামিম মামা অ্যাক্সিডেন্টলি পড়ে গেছে, যদিও ভিডিও শটের মধ্যে আসে নাই। জায়গাটার মধ্যে এত কষ্ট হাঁটতে মানে বুঝাই বলার বাইরে, ঠিক আছে। আমি নাপিত্তাচড়াই ফার্স্ট টাইম আসছি, তো অ্যাকচুয়ালি এই জন্য ঝর্ণাগুলো অনেক দূরে দূরে, ঠিক আছে, এই জন্য যাইতে অনেক লেট হইতেছে। আর তাছাড়া বৃষ্টি ছিল, এই জন্য আপনাদের ওই রাস্তাঘাটগুলো সবগুলো মানে ভিজে গেছে, একদম পিচ্ছিল হয়ে গেছে, অনেক প্রবলেম হচ্ছে যাইতে। সো অনেক কষ্ট, আর ভালো লাগে না। হাই হাই হাই, হামিম মামার অনেক কষ্ট হয়েছে আসতে। কিসে কুকুরের মতো এরকম ঘেউ ঘেউ করো কে? হ্যাঁ কি বলছো আমি সুমা? ফুটবল খেলবা হবে? ও সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মাছটা ব্যাম্বো। অনেক বছর আগের একটা পুরনো ক্যালেন্ডারে তুমি খোঁজ নিয়ে দেখো। গাইজ অ্যাকচুয়ালি আমি এ পর্যন্ত প্রায় 4-5টা জায়গায় ঘুরছি এরকম পাহাড়ি অঞ্চল, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এরকম কষ্ট অনেক, নাপিত্তাচড়াটা আসলে অনেক কষ্ট। আমি খেয়ে গেছি, চন্দ্রনাথ পাহাড়ে গেছি, তারপর এখানে অ্যাকচুয়ালি এত কষ্ট নাই এগুলোতে, এগুলোতে এত কষ্ট, এই জিনিসটা কত কষ্ট হচ্ছে আমার, এত কিছু বলার বাইরে। তো কোন দিকে যাবো? তো গাইজ এটা হচ্ছে মিনি ঝর্ণা, আপনারা এখানে আসলে মিনি ঝর্ণাটা পেয়ে যাবেন। হ্যাঁ কোন ঝর্ণায়?
এইটা তো জন্য না, এটা কি ঝর্ণা নি তা আর সামনে এটা তো পানি দিতেছে এগুলা আরো সামনে আছে গাইস ব্লগটা দেখতে থাকুন এনজয় করতে থাকুন ওরে কথা আমি শিখামো, আমার কাছে আইতে বললেন ভাই আসতে মামা পড়ে যাস কে তুই, তোর আজকে কিন্তু ভাগ্য খারাপ। ওই দিন ছিল রাফসানের বাইক, বুঝছ নাই? তোদের একদিন একজনের ভাগ্য থাকবে, জাস্ট পড়ে যাবি। তোদের ভাগ্য হচ্ছে জাস্ট পড়ে যাবি, এটাই। জুম করে নিলে ঠিক তো গাইজ আমরা এখন ফাইনালি চলে আসছি একটা ঝর্ণায়। সো এই ঝর্ণাটাতে আমরা এখন যাচ্ছি ফাইনালি। একটা অবশেষে আমরা একটা ঝর্ণা পাইছি, প্রায় আধা ঘন্টার মতো হাঁটছি এখান থেকে। তো আপনারা ঝর্ণাটা দেখেন, যদিও আজকে পানি কম দেখা যাচ্ছে। তো দেখতে থাকুন ঝর্ণাটা, রিভিউটা দেখুন। লেটস গো। তো গাইজ আমরা এখন চলে যাচ্ছি, এখান থেকে ব্যাক করতেছি। তো আসার সময় আসলে দুই ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল। সো অ্যাকচুয়ালি ওনাদের সাথে আপনাদের পরিচয় করাই দিব। তো ভাইয়া আপনার নাম? আমার নাম রাকিবুল হক। জাহাঙ্গীর। ভাইয়া আপনার নাম? জাহাঙ্গীর, মোহাম্মদ জাহাঙ্গীর। আচ্ছা, রাকিব ভাইয়া, জাহাঙ্গীর ভাই। আমরা থাকি চট্টগ্রাম থেকে আসছি, আমরা আপনাদের অনেক হ্যাপি আমরা কাছিলাম। সো আসলে আমরা ওনাদের মজা করছি, আমরা অ্যাকচুয়ালি একসাথে আমরা ওইখানে ঝর্ণাতে অনেক মজা করছি, যদিও সবগুলা ভিডিও দেওয়াটা পসিবল না। তো আপনারা দেখেন, দেখে উপভোগ করেন। আর অ্যাকচুয়ালি এখন এই সময়টাতে পানি কম ছিল, ঠিক আছে? তো শীতকালে আর বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে বেশিরভাগ পানি থাকে। সো ব্লগটা আজকে এই পর্যন্ত। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।